নমস্কার বন্ধুরা, মুনিয়ার রন্ধনশৈলী চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। মাছে ভাতে বাঙালির চিংড়ির যে কোনো পদই ভীষণ প্রিয়। আজ তৈরি করব মহারানী চিংড়ি। বড় চিংড়ি অথবা গলদা চিংড়ি দিয়ে এই মহারানী চিংড়ি রান্না করা হয়ে থাকে। শুধু নামেই নয়, নানা রকম মশলার সংমিশ্রণে তৈরি এই পদটা স্বাদে ও গন্ধে একেবারে অপূর্ব ও অনবদ্য। মাখনের মতো নরম এবং অতুলনীয় স্বাদের এই পদটি প্রথম গ্রাসে সকলের মন জয় করে নেয়। চলুন তাহলে আর দেরি না করে তৈরি করি মহারানী চিংড়ি। মহারানী চিংড়ি তৈরি করার জন্য আমাদের একটা মশলার পেস্ট তৈরি করে নিতে হবে। সেই জন্য ভেজানো 4 মগজ দিয়ে দিলাম 2 টেবিল চামচ। সাথে এখানে ভেজানো কাজুও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ। এর সাথে এখানে নারকেল কুচি দিয়ে দিলাম 2 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। ঝালের জন্য এখানে আমি 3টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে আমাদের মশলার পেস্টটা রেডি হয়ে গেছে। আরও কোয়ার্টার কাপ জল দিয়ে আমি মশলাগুলোর একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এখন প্যানের মধ্যে আমি 1 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। সাথে এখানে 1 টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। এখানে আমি 300 গ্রাম বড় চিংড়ি নিয়েছি। এবার সেগুলো প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছগুলোর মধ্যে যেহেতু নুন দেওয়া ছিল না, সেই জন্য একটুখানি নুন আমি এখানে দিয়ে দিলাম। এবার মিডিয়াম হিটে চিংড়ি মাছগুলো আমি ভেজে নেব। আগেও বলেছি, চিংড়ি মাছ কিন্তু কখনোই বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু এগুলো চিউই আর রাবারি হয়ে যাবে। 3 মিনিট ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি খুব সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দেওয়ার পর 1 থেকে 1.5 মিনিট মাছগুলো আমি আরও ভেজে নেব, তারপর তুলে নেব। তো দেখুন বন্ধুরা, এখানে আমার মাছ ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এগুলো আমি তুলে নিচ্ছি। এবার প্যানে আমি আরও 4 টেবিল চামচ সরষের তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2টো মাঝারি সাইজের গ্রেট করে নেওয়া পেঁয়াজ। এবার পেঁয়াজগুলোকে আমি 2 থেকে 3 মিনিটের জন্য ভালো করে ভেজে নেব। 3 মিনিট পর পেঁয়াজের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা ও 1 চা চামচ রসুন বাটা। আদার থেকে রসুনটা এখানে আমি একটুখানি কম নিয়েছি। এবার আদা রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেব। আদা ও রসুন বাটাটাকে ভালো করে ভেজে নেওয়ার পর এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 1/2 কাপ টমেটোর পেস্ট। এবার এখানে যে রোজকার মশলাগুলো সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/2 চা চামচ জিরে গুঁড়ো, দিয়ে দিলাম 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার মশলাগুলোকে তেল ছাড়া অবধি ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাগুলো খুব ভালো করে কষে গিয়ে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আগের থেকে তৈরি করে রাখা কাজু, 4 মগজ, দই, কাঁচা লঙ্কা আর নারকেলের পেস্টটা দিয়ে দিলাম। এর সাথে এখানে 1/2 চা চামচ হলুদ গুঁড়োও দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ দেগি মির্চ পাউডার। মশলাগুলো আবারও তেল ছাড়া অবধি খুব ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, এখানে মশলা তেল ছাড়তে শুরু করে দিয়েছে, অর্থাৎ মশলাটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেব। এখন আমি 1 কাপ জল দিয়েছি। জলটা আমার কাছে একটু কম মনে হচ্ছে, অর্থাৎ গ্রেভিটা একটু কম মনে হচ্ছে। এর মধ্যে আমি আরও 1/2 কাপ জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভির জন্য স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দিচ্ছি। দই আর টমেটোটাকে ব্যালেন্স করার জন্য এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিলাম। ইন্ডাকশনের হিটটাকে লো করে ঢাকা দিয়ে আমি গ্রেভিটা 5 থেকে 7 মিনিটের জন্য ফুটিয়ে নেব। 7 মিনিট পর ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন ওপরে রোগানটা ভেসে উঠেছে। দেখুন গ্রেভিটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা খেতে কতটা টেস্টি হবে। এই পদটা থাকলে আর অন্য কোনো পদের দরকারই পড়বে না। আপনারা অবশ্যই একবার এটা তৈরি করবেন। এবার গ্রেভির মধ্যে আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। গ্রেভির মধ্যে মাছগুলো দেওয়ার পর মাছগুলো গ্রেভির সঙ্গে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি শাহি গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম 1 চা চামচ। এটা কিন্তু আমার ঘরে তৈরি করা গরম মশলা। রেসিপি লাগলে অবশ্যই বলবেন। এরই সাথে এখানে আমি 1/2 টেবিল চামচ ঘি দিয়ে দিচ্ছি। গরম মশলা আর ঘিটা দিয়ে মাছগুলো আমি খুব ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। এবার মিডিয়াম হিটে আরও 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে মাছগুলো আমি রান্না করে নেব, যাতে করে মাছগুলো সমস্ত মশলার ফ্লেভারটা খুব ভালো করে অ্যাবজর্ব করে নিতে পারে। 3 মিনিট পর এবার আমি ঢাকনাটা খুলে নিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি। আরও একবার মাছগুলো আমি একটুখানি নেড়ে ছেড়ে নিচ্ছি। তো দেখুন তৈরি হয়ে গেছে অপূর্ব স্বাদের মহারানী চিংড়ি। চলুন এবার পরিবেশন করি। তো বন্ধুরা, এই মহারানী চিংড়ি দেখতে যতটা লোভনীয়, তার থেকে খেতে কিন্তু কয়েক গুণ বেশি সুস্বাদু। আর দেরি না করে আপনারা তৈরি করে ফেলুন এই মহারানী চিংড়ি। আর আপনাদের কেমন লাগলো কমেন্টস করে আমাকে জানান।
যদি আজকে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর এরকমই নিত্য নতুন ঘরোয়া ও টেস্টি রান্নার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সাথে সাথে বেল আইকনটাও প্রেস করে দিন, যাতে করে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশনটা সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ।